কেউ যদি আপনার কাছে বিপদে পড়ে আসে, আপনি মনে করবেন সে আসেনি। বান্দার তো কোনো অভাব নাই, তার এতগুলা বান্দার ভিতর আপনার কাছে আসলো কেন? রব্বুল আলামিন তাকে আপনার কাছে পাঠিয়েছে। সে আসেনি, মানুষ অনেক আছে, আপনার কাছে কেন আসলো? রব চাচ্ছেন আপনি তাকে আল্লাহর দেওয়া নিয়ামত থেকে, রিজিক থেকে কিছু দেন। কেন আল্লাহ আমার কাছে কেন পাঠালা? রব বলে যে আমি তোকে আরো বাড়াই দিতে চাচ্ছি। তো আরেকটু জোরে, আমি তোকে আরো বাড়াই দিতে চাচ্ছি, সেজন্য আমার অভাবী বান্দাকে তোর কাছে পাঠালাম। তুই তাকে দিবি, সেই উসিলায় আমি আল্লাহ যেন তোকে আরো বাড়াই দিতে পারি। সুবহানাল্লাহ।